হ্যালো বাবু, তুমি আমার জান, আমি তোমার জান। বিয়ের কথাটা তোমার বাবাকে জানাবে। আমি খুলে যাই দি বাবাকে, খুলে যাই দি আমাকে বিয়ে প্রস্তাব চাই। হ্যালো বেবি, রাখছি, বাবাকে চলে এসেছি। বাবা, কি হলো? এই ঠান্ডায় আমার সব বন্ধুর বিয়ে হয়ে গেছে। ও এই ব্যাপার। ठीक है। আমি একাই শুধু সিঙ্গেল আছি। তাদের বিয়ে হয়েছে কারণ তারা প্রত্যেকে কাজ করে। তুই তো বেকার, তোকে মেয়ে কে দেবে? আমার তোরে তোমাকে বিয়ে খুঁজতে হবে না। কি কৌরে? আমি ঝুমা ওদের মেয়েকে ভালোবাসি। ওর জন্য আমি সবকিছু করতে রাজি আছি। তুই সব করতে পারবি, সব কিছু। আমি ওকেই বিয়ে করব। তুমি শুধু একবার রাজি হয়ে বলো, তারপর তুমি যা বলবে আমি তাই করবো। আচ্ছা বাবু, আমি তোদের ভালোবাসা মেনে নেব। আচ্ছা বাবু বল তো, তুই কদিন চান করিস নি? ওই এক মাস হবেই। তাহলে বাবু একটু চান করে দেখা তো আমাকে। হ্যালো বাবু, বাবা আমাদের ভালোবাসা মেনে নিল না। বাবাকে কতবার করে বোঝালাম, তাও মানলো না। আজ থেকে বেকআপ। বাইগান